దీపు గోస్వామికి జయ. प्रणाम चाचा जीव गोस्वामी तक ऐले मुखे के बाबा तुम तुम्हें नाम धरे जय ध्वनि दिच्छो के तुम आगे आमार नाम हलो दुखी कृष्ण दास दुखी कृष्ण दास कृष्ण दास कखनो दुखी है ए जगते दुखी कारा जरा मायार दास काम कामना लोभ लालसार दास ए जगते दुखी हलो तारा कृष्णदास तो कखनो दुखी होय ना आगे आमार छोटो बलार नाम दुखी आर आमार गुरु गुरुदेव नाम दिएछिलेन कृष्णदास ता केउ आमाके जिज्ञासा करले आमि एकसाथेई बोले दी दुखी कृष्णदास अच्छा अच्छा आमार गुरुदेव आपनार काछे पाठिये दिएछेन आपनि आमाके कृष्ण सेवा शिखिये दिन तोमार गुरु के आमार गुरुदेव होलेन हृदय चैतन्य ठाकुर कि हृदय चैतन्य क्या चीज क्या चीज बसने दे बसने दे आसन दे सेवा आयोजन कर कि आपने हमार गुरुदेवर नाम सुने श्रमिक उठलें क्या उमा तुम्हार गुरु नाम सुने श्रमिक उठो ना तुम्हार गुरु के जानो गौरीदास पंडितर शिष्य तुम्हार गुरु नाम आगे छिलो हृदयानंद हृदय चैतन्य नाम आगे छिलो ना गौरीदास पंडित तीर्थ भ्रमण करते गिएछिलेन तब तिथिर मध्य फिर आसते पारेननि बोले हृदयानंद करेछिलो बिराट उत्सव गौरीदास पंडित एसे देखलेन हृदयानंद बिराट उत्सव करछे उत्सव देखे एकटा लाठी निये जखनी हृदयानंद के मारते गेछे देखे नीताई गौरी नाचितेछे नीताई हरि नाचितेछे देखे नीताई गौरी नाचितेछे देखे नीताई गौरी नाचितेछे हृदयानंदेर हृदय माझे देखे नीताई गौरी नाचितेछे हृदयानंदेर हृदय माझे नीताई गौरी नाचितेछे तोमारे गुरु नीताई गौर के हृदय धारण करेछिलो तखन गौरीदास मारबे कि लाठीटा फेले दिए जड़िए धरेछिलो ओरे ओरे हृदय आनंद आमी नीताई गौरेर बंधु हुए नीताई गौर के कखनो हृदय नाचाते पारिनि आर तुई आमार शिष्य हुए नाचेछिस आज थेके तोर नाम दिलाम हृदय चैतन्य गौर हरिबार तारी शिष्य तुमि तोमाके आसन ना दिए थाकते पारि आगे तिनि आमार गुरुदेव तिनि आमार दीक्षा गुरु आर आपनी हबेन आमार शिक्षा गुरु आपनि आमाके कृष्ण सेवा शिखिये दिन आमार गुरुदेव आपनार काछे पाठिये दिएछेन शोनो आज थेके पृथ्वीर सकल सम्पर्क तोमाके भुले जेते हबे तुमि जे पुरुष एई पुरुष भावटाई तोमाके फेले दिते हबे अष्ट सखीर अनुगत्य तुमी एकजन सखी बाबा कृष्ण भजन करते होले आमी पुरुष ओई भाव निये भगवानेर काछे जावा हबे ना निजेके गोपी भावी होते हबे गोपी भाव प्रकृति होइया करे प्रकृतिर संग दिने दिने बाड़े तार प्रेमेर तरंग आज थेके तोमार नाम हलो कनक मंजुरी ता कोटा नाम हलो नाम कोटा हलो प्रथमे दुखी गुरुदेव नाम दिएछिलेन कृष्णदास आबार शिक्षा गुरु नाम दिलेन कि कनक मंजुरी हाँ एइ गोपी भावे भावित होए एइ नाम झाटा झाटा ने कि करबो आमी प्रत्येक दिन राधा गोविंदेर कुंज बन तुमी झाटे देबे झाट दिले राधावानी कृपा तुम पे जा गुरु आशीर्वाद कर झाटा टानी आज के दुखी कृष्णदास आज के माथाय घुमटा दिए गोपी सेजे झाट दिच्छे जय राधा श्याम जय जय गिरिधारी जय राधा श्याम जय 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 राम जय जय गिरिधारी जय राधे जय राधे गौर हरिवार जय राधे
तोर कत सौभाग्य रे झाटा तु प्रत्येक दिन राधा गोविंद कुंजबन राधा गोविंद कुंजबन झाट दिस तोर की सौभाग्य रे झाटा तु गोविंद सेवार अधिकारी होइछिस गोबी राधा गोविंद धुलो तोर गाये लेगे थाके झाटा के प्रणाम करछे आर झाटार धुलो निये गाये माखछे झाड़ दीते दीते कुंज बने की जेन नपुर सुंदर जब सारा कुंज बन आलोय भरे गेछे जखने छुटे गए नपुरटा के कुड़िए निल संगे संगे अष्ट सात्विक भाव हृदय हलो सर्वांग थरथर करे कांपछे मुख थेके राधा नाम राधे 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 गौर हरि बोल राधे एकी आमार मने हय एई नपुरटा मने हय कोनो बड़ भक्तेर जारा बड़ बड़ भक्त हय बड़ बड़ भक्तर मध्य बड़ बड़ भक्त व्यवहारित द्रव्यर मध्य भक्ति लुकानो थाके तार जन्य नपुरटाके स्पर्श करा मात्र आमार अष्ट सात्विक भावे हृदय होयेछे ना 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 आमि ताड़ाताड़ी करे झाटे दिए दी एई नपुरटा आमार गुरुदेव के देव एई बोले नपुरटा हाते नियेछे झाड़ दिच्छे आर एदिके राधारानी आमार घरे गिये चरण थेके एकटा नपुर खुलेछे आर एकटा चरण थेके नपुर खुलबे नपुर नाई ललिता ललिता हेरे आमार मने हय आमि पथेर माझे नपुर हारिये एसेछि देख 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 आमार एकटा पाये नपुर आछे आर एकटा पाये नपुर नाई मने हय ओई पथेर माझे ना हय कुंजबने आमि फेले एसेछि जाना रे ललिता ললিতা তখন বলছে আছে রাধে সমস্যা করবি তুই আর সমাধান আমাকে করতে হবে বল তো এখন আমাকে যেতে হবে তা কিভাবে আমি যাব বল তো সাধারণ ব্রজবাসিনীর বিষয়ে তুই যা এই বলে ললিতা সখী আমার রাধা কৃষ্ণের নাম লইয়া ললিতা চলে রাধা কৃষ্ণের নাম লইয়া কৃষ্ণদাস নপুর পাইয়া ভাসে নয়ন জলে গো ভাসে নয়ন জলে আর কৃষ্ণদাস নপুর পাইয়া ভাসে আঁখি জলে গো ভাসে আঁখি জলে বাবাজি বাবাজি তুমি একটা নপুর কুড়িয়ে পেয়েছো নপুর হ্যাঁ আমি নপুর কুড়িয়ে পেয়েছি জানো বাবাজি নপুরটা তো আমার তার জন্য আমি তোমার কাছে ছুটে এসেছি দাঁড় নপুরটা আমার ললিতা সখীর কিন্তু দুটো পায়ে নপুর পড়া আছে কি বললে নপুর তোমার তোমার যদি নপুর হবে তাহলে তোমার দুটো পায়ে নপুর দেখছি কেন ওই তো তোমার দুটো পায়ে নপুর তখন ললিতা সখী কি করছে ভালো করে ঢাকছে ওরে বাবা ধরা তো পড়ে গেছে তুমি নপুরটা তোমার নয় আগে নপুরটা আমার নয় তবে হ্যাঁ নপুরটা আমার সখী যাও যার নপুর তুমি তাকেই ডেকে আনো তখন ললিতা তখন ছুটে গিয়ে বলছে রাধে ওই কুঞ্জ বনে একজন বাবাজি ঝাঁট দিচ্ছে আমি বাবাজিকে কত করে বললাম বাবাজি কিছুতেই আমাকে নপুরটা দিল না বাবাজি বলল যার নপুর তুমি তাকেই ডেকে আনো চার নপুর তুমি তুমি তাকেই ডেকে আনো রাধে তুই চল না দে তোকে যেতে হবে তুই না গেলে নপুর তুই পাবি না আমি স্বয়ং রাধা রানী হয়ে যাব পাঁচ যদি কেউ আমাকে চিনতে পেরে যায় আরে চিন্তা করছিস কেন সাধারণ ব্রজবাসী নির্বেশে চল এই বলে
ললিতার সঙ্গে করি। আমার রাধা রানী যাই গো ললিতার সঙ্গে করি, আমার রাধা রানী যাই গো ললিতার সঙ্গে করি, আমার রাধা রানী যাই গো বাবাজি। আর কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে বাবাজি দেখিবার গো দেখিবার, দেখো কৃষ্ণ সেবাই কত সু, দেখো কৃষ্ণ সেবা কতই সু, ওগো কৃষ্ণ দাসের সেবা হেরে কৃষ্ণ সেবা কত সু, দেখে কৃষ্ণ সেবা কত সু। কৃষ্ণদাস কাঁদছে, কৃষ্ণদাস কাঁদছে দেখে রাধা রানী বস, কৃষ্ণদাস তখন বলছে কে পৃথিবীর আমি অনেক কনফেশন শুনেছি, রাধে রাধে গৌর হরিবল আসতে পৃথিবীর আমি অনেক নারী কণ্ঠস্বর শুনেছি, এমন কণ্ঠস্বর তো আমি শুনিনি বাবাজি, তুমি একটা নপুর কুড়িয়ে পেয়েছো, নপুর মিথ্যে কথা বলবো না, নপুর আমি কুড়িয়ে পেয়েছি আগে বাবাজি, নপুরটা আমার তোমার নপুর, তোমার যে নপুরটা কি প্রমাণ হচ্ছে কেন, এই তো আমার পায়ে যে নপুর আছে আর তোমার হাতে যে নপুর আছে, নপুরে নপুরে এক করে নাও তাহলে মিলে যাবে, বুঝতে পেরে যাবে নপুরটা আমার, তাহলে তাহলে দেখাও দেখি, দাউ দাউ চরণ বাড়ায়ে গৌর হরি বল, দাউ দাউ চরণ বাড়ায়ে আমি ভালো করে মিলাই দেখবো, দাউ দাউ চরণ বাড়ায়ে দাও আমি ভালো করে মিলাই দেখবো, দাউ দাউ চরণ বাড়ায়ে দাও, জগন যার নপুরে মন তার চরণ বা কেমন, দাউ দাউ চরণ বাড়ায়ে দাও যার নপুরে মন তার চরণ বা কেমন, দাউ দাউ চরণ বাড়ায়ে দাও ললিতা। এ বাবাজি কি বলছে, বাবাজি বলছে আমাকে চরণ বাড়াতে, না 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 আমি কাউকে কোনোদিন চরণ দেখাইনি, আমি আমার নিজের চরণ কাউকে আমি দেখাইনি, আর বাবাজিকে আমি চরণ দেখাবো, না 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 ললিতা ললিতা তখন হচ্ছে রাধের চিন্তা দেখিয়ে দিবি তো, চরণ চরণ বাড়িয়ে দিলে যদি নপুর দিয়ে দেই তাহলে চিন্তা কে, চরণ দেখাবো দেখিয়ে দে, যেই না রাধারানী আমার চরণ বাড়িয়ে দিয়েছে, একই একই নপুর, এই নপুরে যেমন নকশা ওই নপুরে তেমন নকশা, ওই নপুরে যত হিরে এই নপুরে তত হিরে, কি হলো বাবাজি এবার তো বুঝেছো নপুরটা আমার, আমি বলেছিলাম নপুরটা আমার, বুঝেছি একই রকম নপুর, কিন্তু নপুর যে তোমার তার কি প্রমাণ আছে, হয়তো এই নপুরটা অন্য কোনো মেয়ে মানুষের, সে ঘরে গিয়ে ঘুমিয়ে আছে আর তার পা থেকে খুলে দিয়ে তুমি নিজে পড়ে নিয়ে এখানে চলে এসেছো আর এখানে এসে বলছো নপুরটা তোমার, তোমার যে নপুর কি প্রমাণ আছে আমার এত সন্দেহ হতো না, কারণ তুমি ওই মেয়ে মানুষটা তার সঙ্গে এসেছো, কিছুক্ষণ আগে এই মেয়েটা আমার কাছে মিথ্যে কথা বলে গেছে, তা ওর সঙ্গে তুমি এসেছো, নপুর যে তোমার তা কি প্রমাণ আছে বাবাজি, চরণ পাড়িয়ে দিলাম আমাকে তো চেনো না, আমার নাম কৃষ্ণদাস, যেই জায়গাটা আমি নপুরটা কুড়িয়ে পেয়েছি ওই জায়গাটা আমি এখনো ঝাঁট দিইনি, যেই চরণের নপুর তোমার খুলে পড়েছে
ওই চরণের ছাপগুলো ওইখানে এখনো পড়ে আছে, ওই চরণ তলের ছাপে ছাপে যদি মিলে যায় তাহলে তোমাকে নপরটা দেব। তা ছাপ মেলাতে হলে তো চরণ তলটা দেখাতে হবে, দেখাও চরণ তল দেখাও। ললিতা, ও ললিতা, এ বাবাজি কি বলছে? যোগী মনি ঋষি কোটি কোটি জন্ম সাধনা করছে, আমার চরণ তল দেখতে পায় না। আরে বাবাজি বলছে আমার চরণ তল দেখবে, দেখিয়ে দে। কি তুই আবার বলছিস? না না আমি দেখাবো না। আরে দিবি তো, যেই না দেব দেব দে, যেই না রাধারানী আমার চরণ তল দেখালো। এ কি, এই যে রাধা চরণ, রাধার তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী, গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবন সরি সভানু সুত দেবী, নমামি হরি প্রিয়া। এই যে রাধা চরণ, এই যে রাধা চরণ, এই যে রাধা চরণ, রাধে তুমি কৃপা করে শেষ রাধে ওকে দেখাও তোমার স্বরূপ দেখাও। আমি রাধা নই বাবাজি, আমি রাধা নই। আমি ললিতা, এ বাবাজি কি বলছে? আমাকে স্বরূপ দেখাতে বলছে, যে স্বরূপ আমার গোবিন্দ ছাড়া কেউ দেখে না। আরে বাবাজি বলছে, চিন্তা করছিস কেন? দে দেখি দে। কি তুই যাই বলবি তাই শুনতে হবে? বাবাজি বলছে চরণ বাড়াতে, আর তুইও বললি চরণ বাড়িয়ে দিতে, আমিও বাড়িয়ে দিলাম। আর বাবাজি বলছে চরণ তল দেখাতে, তুইও বললি দেখিয়ে দে চরণ তল দেখাতে, আমিও দেখিয়ে দিলাম। আর বাবাজি এখন বলছে আমার স্বরূপ দেখবে, আর তুইও বলছিস আমাকে স্বরূপ দেখাতে, যে স্বরূপ আমার গোবিন্দ ছাড়া কেউ দেখে না। তখন ললিতা সখী তখন বলছে, ওরে রাধে, 4,500 বছর ধরে রাস হচ্ছে, 4,500 বছর ধরে রাস হচ্ছে, কোনদিন তোর চরণ থেকে নপুর খুলে পড়ে যায়নি, আজকেই নপুর খুলে পড়ল। আমি কি জানি না রাধে, কৃষ্ণদাসকে কৃপা করিবি বলে, করিবি বলে ওকে, তাই তো তোর নপুর খুলেছে, কৃষ্ণদাসকে কৃপা করিবি বলে, ওরে তাই তো নপুর খুলেছে, কৃষ্ণদাসকে কৃপা করিবি বলে। আমি জানি রাধে। তখন রাধা রানী আমার কেঁদে কেঁদে বলছে, ললিতা রে, ললিতা রে, ওরে ললিতা, ওরে ললিতা রে, যে কৃষ্ণদাস আমার গোবিন্দ সেবার তুলসী বাগানে, ফুলের বাগানে জল ঢালতে ঢালতে যার মাথার কলসির ঘোষা লেগে ঘা হয়ে গিয়েছিল, তাকে কৃপা না করে আমি থাকতে পারি বল? তাকে আমি কৃপা না করে থাকতে পারি? তাহলে রাধে দেখিয়ে দে তোর স্বরূপখানি, দেখিয়ে দে। তখন রাধারানী বললেন, ওরে কৃষ্ণদাস, তুই চক্ষু মুদ্রিত কর, জ্ঞানের নয়নে লাভ কর, আমাকে দেখতে পাবি। যখনই বাহ্যিক নয়ন বন্ধ করলু, জ্ঞানের নয়নে লাভ করলু, আর রাধারানী আমার নিজের স্বরূপ দর্শন করালেন। রাধে তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গিনী, গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী
सभानुसुते देवी तं नमामि हरि प्रिया। राधे तुम्हें एत रूप कथाय पे गो हस्तिनीर मत चलन हरिणर मत नयन ककिलेर मत कंठस्वर। आह राधे से जे कनक मुकुर कनक मुकुर कनक मुकुर काति कनक मुकुर कनक मुकुर कनक मुकुर काति से जे श्याम विलासेर सुंदर तन सजागे कतेक भाति सुंदर तनु सजाए कतेक भाति। आहारे से जे श्याम विलासेर सुंदर तन सजागे कतेक भाति मोगिलासेर सुंदर तनु सजाए कतेक भाति। तुम्हाके देखे कि मन होच्छे जानो तुम्हार नील बसन रतन हुसन जलद दामिनी साज। आरे नील बसन रतन हुसन जलद दामिनी साज अरुणेर कोले नव जलधर रसे धुर धुर आहारे তোমার রঙের বসন নীল বসনকে দেখে মনে হচ্ছে যেন কালো মেঘ, আর ভূষণ গুলোকে দেখে মনে হচ্ছে যেন কালো মেঘে বিদ্যুৎ। আহা জানরা রে, একসঙ্গে আকাশে চন্দ্র সূর্য দেখা যায় না, কিন্তু তোমার আকাশে একসঙ্গে চন্দ্র সূর্যের উদয় হয়েছে। তোমার সিন্দুর মনে হচ্ছে যেন সূর্য, আর চন্দনের ফোঁটা মনে হচ্ছে যেন চাঁদ। রাধে ও গো রাধে, শত শতবার প্রণাম করছে। আর রাধারানী তখন বলছে, ওরে কৃষ্ণদাস, তোর সেবাতে আমি একা আনন্দ পাইনি, আমার শ্যামও আনন্দ পেয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার শ্যামকে নিয়ে আসছি। এই বলে গোবিন্দকে নিয়ে এলো। গোবিন্দকে নিয়ে এসে বলছে, হ্যাঁ রে দে আমার চরণের নপুর, তোর নিজের হাতে আমাকে পরাইয়ে দে, নিজের হাতে পরাইয়ে দে। আহা, নপুরটাকে যখনই কৃষ্ণদাস মস্তকে প্রণাম করে পরাতে গেছে, বাবা ওই নপুরের স্পর্শে নপুরের মতো তিলক তিলক আকৃতি হয়ে গেল। গৌর হরি বল, গৌর হরি বল। রাধারানীর নপুর যেমন, সেই নপুরের মতো আকৃতি তিলক হয়ে গেল। কাছে ছিল ললিতা সখী, কৃষ্ণদাস তুই যে রাধারানীকে নপুর পরাতে যাবি, হ্যাঁ রে নপুর পরাইয়ে দে, কিন্তু আমি পরাবো কি করে, আমার তো বেদি নাই, সোনার বেদি নাই, সিংহাসন নাই, কি হবে সোনার বেদি। রাধারানী চরণ হৃদয় মাঝে রেখে পরাইয়ে দে না, হৃদয় মাঝে রেখে নপুর পরাইয়ে দে না, রাধার সোনার সোনার নপুর হৃদয় মাঝে রেখে নপুর পরাইয়ে দে না, ওরে সোনার পাই সোনার নপুর হৃদয় মাঝে রেখে নপুর পরাইয়ে দে। এইবারে কৃষ্ণদাস তখন রাধারানীর চরণ বক্ষে ধারণ করেছে, বক্ষে ধারণ করে কৃষ্ণদাস রাধার চরণ হৃদয়ে ধরিয়া, আর কৃষ্ণদাস রাধার চরণ হৃদয়ে ধরিয়া, গৌর হরি বল। আর নপুর রাধারানীর চরণকে বক্ষে ধারণ করে সুন্দর করে পড়াচ্ছে, পায়ে যাতে আঘাত না পড়ে, কৃষ্ণদাস রাধার চরণ হৃদয়ে ধরিয়া, আর কৃষ্ণদাস রাধার চরণ হৃদয়ে ধরিয়া, নপুর রাইয়া নপুর পরাইয়া
যতন করিয়াব যতন করিয়া গৌর হরিব আর নপুর পরাইয়ারিল যতন করিয়াব যতন করিয়া রাধার চরণে নপুর পরাই দিল রাধার চরণে নপুর পরাই দিল সোনার পয়ে সোনার চরণে নূপুর পরাই দিল ওরে সোনার পয়ে সোনার নূপুর চরণে নূপুর পরাই দিল ওরে সোনার পয়ে সোনার নূপুর চরণে নূপুর পরাই দিল সোনার পয়ে সোনার নূপুর চরণে নূপুর পরাই দিল ওরে সোনার পয়ে সোনার নূপুর ওরে চরণে নূপুর পরাই দিল ওরে কৃষ্ণদাস তোর সেবায় আমার শ্যাম আনন্দ পেয়েছে রে কৃষ্ণদাস আজ থেকে তোর নাম দিলাম শ্যাম আনন্দ আমার শ্যাম আনন্দ আমার শ্যাম আনন্দ গৌর হরি বল হরি বল আজ ভক্ত আর ভগবানের মিলন হইল আর ভক্ত আর ভগবানের মিলন হইল ভক্ত আর ভগবানের মিলন হইল আর ভক্ত আর ভগবানের মিলন হইল পূর্ণিতা বদনে একবার হরি হরি বল আর পূর্ণিতা বদনে একবার হরি হরি বল আজ রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল কেশব মাধব হরি হরি বল একবার রাধে রাধে বল কৃষ্ণ বল কেশব মাধব হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি জয় প্রভু শ্যামানন্দ শিরসিকানন্দ শ্রীপাদ গোপী বল্লভ প্রধান শ্রী রাধা গোবিন্দ জয় প্রভু শ্যামানন্দ শিরসিকানন্দ শ্রীপাদ গোপী বল্লভ